আসসালামু আলাইকুম। প্রচণ্ড স্নো পড়তেছে, গাড়ি উপরের অবস্থা, প্রত্যেকটা গাড়ি, এই যে গাড়ি, এক একটা গাড়ির উপরে কী পরিমাণ স্নো পড়ছে। আজকে শুক্রবার ছিল, মাঠে প্রচণ্ড স্নো পড়ছে, অবস্থা খুবই। আজকে রাতে স্নো স্টর্ম হবে, মানুষজন গাড়ি বের করতে পারতেছে না, গাড়ি আটকে আছে। আসসালামু আলাইকুম। জানি না বোঝা যাচ্ছে কিনা, প্রচণ্ড বাতাসের সাথে অনেক মানে স্নোগুলো বাতাসের সাথে সব ভেসে ভেসে যাইতেছে, আলোতে বোঝা যাচ্ছে কিনা জানি না। সব জায়গায় স্নো পড়ে, স্নো ঝরে, অবস্থা খুবই বেগতিক। ইভেন তো শপিং মল টলগুলো বন্ধ করে রাখছে আজকে। আমি আসছিলাম বাজার করতে, সেই কঠিন অবস্থা।